হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ওলের দুই রকম রেসিপি, ওলের কোপ্তা কারি এবং ওলের পকোড়া বা ওলের বড়া। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে ওলটা আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে ওলটা আমি সেদ্ধ করে নেব। ওলটা বন্ধুরা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে নিয়ে আমি চটকে নেব। এইরকমভাবে চটকে নিতে হবে। তবে ফ্রেন্ডস, এই রেসিপিটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা মাঝের কোনো উপাদান বা কোনো একটা মশলা আপনারা মিস করে যেতে পারেন। এইভাবে আমি ওলটাকে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একে একে অন্যান্য মশলা। যেমন এখানে আছে বেসন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এইভাবে সমস্ত মশলা আমি এই সেদ্ধ ওলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন বা স্বাদ অনুসারে লবণ আর চাট মশলা। তবে ফ্রেন্ডস, ওলের পকোড়া বা ওলের বড়াতে যদি এই চাট মশলা ব্যবহার করা হয় তবে কিন্তু খেতে দারুণ লাগে। ওলের এই বড়া গরম গরম ভাতে যেমন ভালো লাগে, তেমনি ডালের সঙ্গেও কিন্তু ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো আর রসুন কুচানো। আমি কিন্তু এখানে আদাটা ব্যবহার করছি না। তবে ফ্রেন্ডস, এই ওলের বড়া বা পকোড়াতে আপনারা আর একটা জিনিস ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো। সেটাতেও কিন্তু দারুণ লাগবে বা মুচমুচে হবে খেতে। এইভাবে আমি গোল গোল করে নিয়েছি এবং তেলে এটা ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এটা ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে, তবে একসঙ্গে কিন্তু বেশি বড়া দেবো না, তাহলে একটা ভাজা প্রায় হয়ে আসবে, তখন অন্য বড়াটা তখন কাঁচা থেকে যেতে পারে। এরকম আমি অল্প অল্প করে ওলের সব পকোড়াগুলো বা ওলের বড়াগুলো ভেজে নেব। তবে সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে এটা ভেঙে না যায়। যেহেতু নরম জিনিস, আমি এখানে চালের গুঁড়ো মেশাইনি, বেসনটাও একটু অল্প মিশিয়েছি, সেই জন্য এটা একটু কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আমি যেহেতু এগুলো কম কম মিশি, তার কারণ হচ্ছে যে ওলে সেই স্বাদটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য সমস্ত উপাদানগুলো একটু কম মিশিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, গরম মশলা আর শুকনো লঙ্কা, জিরে। ফোড়নটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এখান থেকে ভালো ফ্লেভার ওঠে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আগে যেহেতু পেঁয়াজ দিয়েছি ওলের পকোড়া বা বড়া বানাতে, সেই জন্য এখানে একটা ছোটো সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটাও অল্প ব্যবহার করব, কারণ ওলের বড়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল আছে। রসুনও আমি হাফ চামচ গ্রেট করে দিয়েছি। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর ফ্রেন্ডস, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের নোটিফিকেশানে সহজেই পৌঁছে যাবে। এখন মিশিয়ে দিয়েছি টমেটো পেস্ট আর আদা। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে কষানোর আগে আমি একটু জল মিশিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার অন্যান্য মশলাগুলো মিশিয়ে দিচ্ছি, চিনি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মিশিয়ে দেব পরিমাণ মতন বা স্বাদ অনুসারে অন্যান্য মশলা। যেমন আমি এখানে রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদটা কালার হওয়ার জন্য দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। খুব ভালোভাবে মশলাটা এবার কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল বেরোতে থাকছে বা মশলার সেই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ আমি এটা কষতে থাকবো। তবে মশলাটা আমি কষবো একটু লো ফ্লেম করে, নাহলে পুড়ে যেতে পারে। দেখুন ফ্রেন্ডস, মশলা থেকে কিন্তু এবার তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি গরম জলটা একটু অল্প পরিমাণেই মেশাচ্ছি, আপনারা পরিমাণ মতন মেশাবেন। আমি এই কোপ্তা কারিটা একটু গা মাখা বা একটু শুকনো শুকনো করবো, সেই জন্য অল্প জল মিশিয়ে দিয়েছি। এবার মিশিয়ে দিচ্ছি ঘরে বানানো গরম মশলা। এর মধ্যে গরম মশলা, আস্ত গরম মশলা যেমন আছে তেমনি আছে জায়ফল, জয়িত্রী। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ওলের পকোড়া বা ওলের বড়াগুলো। এবার একটু নাড়াচাড়া করিয়ে বা ফুটিয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে ওলের কোপ্তা কারি। তাহলে দু রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। থ্যাংক ইউ।